1929 খ্রিস্টাব্দের মহাপ্লাবনের পর এটাই বোধহয় শিলচরের ইতিহাসে সবচেয়ে বড় বন্যার ঘটনা। শিলচরের ঘরবন্দি বন্যার্তদের উদ্ধারে অভিযান এনডিআরএফের, জলবন্দি 50 জন, 2টি মৃতদেহ উদ্ধার, বন্টন খাদ্য সামগ্রী। টানা 6 দিন থেকে ক্রমাগত বন্যার জল বৃদ্ধি পাওয়ায় গোটা শিলচর শহর সহ কাছাড় জেলার গ্রামাঞ্চলে বিভীষিকাময় পরিস্থিতি বিরাজ করছে। চতুর্দিকে বন্যার জলে ভেসে হাহাকার করছেন নাগরিকরা। শহর শিলচরের একটিও রাস্তা উপরাস্তা অলি গলি রক্ষা পায়নি বানের জল থেকে। বরাক নদীর জল আজ সামান্য হ্রাস পেলেও আটকে থাকা গ্রামাঞ্চলের জলের উল্টো ঠেলার চাপে নতুন করে শহরের বহু এলাকা প্লাবিত হয়েছে। আজ সমস্ত দিনে 1.5 ফুট জল বৃদ্ধি পেয়েছে শহরে। এতে শিলচরে চাঁদমারি টিভি সেন্টার, বিবেকানন্দ রোড ঝালুপাড়া, অম্বিকাপট্টি লিংক রোড, ইটখলা, ঘনিয়ালা, মালুগ্রাম, শহীদ চণ্ডীচরণ রোড, মোকাম রোড, ন্যাশনাল হাইওয়ের বহু গলি জলের ওপর ভাসছে। কাছাড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি সামাল দিতে গিয়ে জেলা প্রশাসনকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তৎপরতায় কাছাড়ের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে উদ্ধার ত্রাণ বন্টনে ভুবনেশ্বর থেকে এনডিআরএফ বাহিনীর মোট 4টি কোম্পানি বিশেষ কপ্টারে মঙ্গলবার রাতে শিলচর পৌঁছেছে। প্রতিটি টিমে 26 জন জওয়ান রয়েছে। টিম কমান্ডার আর কে রাওয়াত জানিয়েছেন, আজ কঠিন বন্যা পরিস্থিতিতে শিলচর সিভিল সবাই দেখুন একটু কিভাবে থেকে রাঙ্গিয়ারি উদ্ধার করা হয়েছে। সুনাই রোড হয়ে নিশিকা এরিয়াতে প্রবেশ করছে জল, উদ্ধার করেছেন এনটি পুরো সমুদ্র লাগছে। এছাড়া শহরের বন্যা কবলিত বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে 50-এর বেশি জলবন্দী অসহায় নাগরিককে উদ্ধার করেছেন। এনডিআরএফ এর টিম কমান্ডার আর কে রাওয়াত জানিয়েছেন, আজ বিভিন্ন ত্রাণ শিবিরে 2400 বোতল পানীয় জল, 1000 প্যাকেট বিস্কুট বন্টন করা হয়েছে। এছাড়া বিস্কুট, পানীয় জল সহ খাদ্য সামগ্রী বন্টন অভিযান অব্যাহত রয়েছে। দিনরাত 24 ঘন্টার হিসেবে এনডিআরএফ বানভাসীদের উদ্ধার ও ত্রাণ সামগ্রী বন্টনের কাজ করছে। এছাড়া শহরের সবচেয়ে বেশি ক্ষমতাশালী বিদ্যুৎ সাবস্টেশন 33 কেভি এবং 11 কেভির চাঁদমারির মেরামত ও রক্ষণাবেক্ষণের কাজে হাতে লাগিয়েছে এনডিআরএফ বাহিনী। ব্যুরো রিপোর্ট, বরাক রিজন। অসম সরকার এবং প্রশাসনের অদূরদর্শিতার মাসুল দিতে হচ্ছে শিলচর এবং করিমগঞ্জকে, দাবি বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের। প্রলয়ঙ্কারী বন্যায় আক্রান্ত শহর শিলচর, করিমগঞ্জ শহরবাসীর দিশেহারা অবস্থা। এজন্য সরকার এবং প্রশাসনকে কাঠগড়ায় তুলে সরব হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এক প্রেস বার্তায় ফ্রন্টের মুখে আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বললেন যে প্রকৃতি কখন রুদ্ররূপ ধারণ করবে তা আগাম ধারণা করা হয়তো সম্ভব নয়, কিন্তু তার জন্য সাবধান থাকা এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া প্রশাসন ও সরকারের দায়িত্ব। এই ব্যাপারে চূড়ান্ত অবহেলার জন্যই আজকের এই পরিণতি হয়েছে। তিনি বললেন, গত বন্যার পর বেতুকান্দি বেরেঙ্গার বাঁধের ভাঙা অংশকে মেরামত করার জন্য 20 দিন সময় পেয়েছে প্রশাসন। যুদ্ধকালীন পরিস্থিতিতে এই কাজ সম্পূর্ণ করা উচিত ছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে গত বন্যা চলাকালীন এই বিষয় নিয়ে স্থানীয় বিধায়ক থেকে শুরু করে প্রশাসনিক কর্তাদের যতটা তৎপরতা দেখা গিয়েছিল, বন্যা শেষ হওয়ার পর তার ছিটে ফুটেও দেখা যায়নি। তিনি বললেন, এটাকে সরকারি ব্যর্থতা ছাড়া আর কি বলা যায়। প্রদীপবাবু আরও বললেন যে এরকম একটি অসহনীয় মুহূর্তে শিলচরের সাংসদ ও বিধায়ক দুজনই বেপাত্তা। ত্রিপুরার উপনির্বাচন নিয়ে কেউ ব্যস্ত না হয়, কেউ দিল্লি গিয়ে বসে আছেন। তিনি বললেন যে ভোটাররা তাদের সমর্থন জানালেন, তাঁদের প্রতি ন্যূনতম দায়বদ্ধতা থাকলে তাঁরা যে কোনো অবস্থায় এই সময়ে তাঁদের পাশে থাকতেন। তিনি বললেন, এটি চূড়ান্ত দায়িত্বহীনতার নমুনা। বিডিএফ মুখ্য আহ্বায়ক আরও বললেন যে বর্তমানে এই অঞ্চলকে সম্পূর্ণ অভিভাবকহীন বলে মনে হচ্ছে। যে পর্যায়ে পরিস্থিতি গেছে সেই তুলনায় প্রশাসনিক তৎপরতা এখনও নগণ্য। তিনি কেন্দ্রীয় সরকারের অবিলম্বে হস্তক্ষেপ করার আবেদন জানিয়েছেন। বরাক ডেমোক্রেটিক ইউথ ফ্রন্টের মুখ্য আহ্বায়ক কল্পান্নর গুপ্ত বললেন, এটা অনেক দিন ধরেই বলা হচ্ছে যে বন্যা সমস্যার স্থায়ী সমাধানের জন্য নদী খনন জরুরি এবং তা সরকারেরও অজ্ঞাত নয়। প্রচুর হইচই করে নবমী বরাক উৎসবের সময় বরাক খননের কাজ শুরু হয় আমরা একটু স্বস্তি পেয়েছিলাম, কিন্তু কোনো দুর্বোধ্য কারণে তা মাঝপথে বন্ধ করে দেওয়া হলো। তিনি বললেন, সরকারের এইসব অপরিণামদর্শী পদক্ষেপের মাসুল আজ দিতে হচ্ছে বরাকের জনগণকে। বিডিএফ এর মিডিয়া সেলের আহ্বায়ক ঋষিকেশ দে বললেন, আজ যে অবর্ণীয় বিডিএফ এর মিডিয়া সেলের আহ্বায়ক ঋষিকেশ দে বললেন, আজ যে অবর্ণনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার পরিপ্রেক্ষিতে অবিলম্বে সরকারকে ভাবতে হবে। বাঁধ এবং স্লুইস গেট মেরামত, শহরের নালা নর্দমাকে আবর্জনা মুক্ত করা এবং নদী খনন, এসব ব্যাপারকে এখন প্রাথমিকতা দিয়ে সময় ভিত্তিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে হবে এবং তা জনগণকে জানাতে হবে। যতদিন তা না হচ্ছে ততদিন আমরা সরব থাকব। তিনি বললেন, সামনে পুরসভা নির্বাচন আসছে,
আমরা এও জানি জনগণের স্মৃতিশক্তি দুর্বল। নির্বাচনের আগে আবার অনেকেই হয়তো হিন্দু হয়ে একটি নির্দিষ্ট দলকে ভোট দেবেন। তবে যেহেতু বর্ষার সময় এখনো রয়ে গেছে, তাই এসব জ্বলন্ত সমস্যা নিয়ে সোচ্চার হতে সবাইকে আহ্বান জানান তিনি। একই সাথে আজ থেকে শহরের সব নাগরিককে প্লাস্টিক সহ সমস্ত আবর্জনা যেখানে খুশি না ফেলার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হবার জোরালো আহ্বান জানিয়েছেন তিনি। বিডিএফ মিডিয়া সেলের পক্ষ থেকে এক প্রেস বার্তায় এই খবর জানিয়েছেন আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য। ব্যুরো রিপোর্ট, বরাক রিজিওনাল। লামডিং বদরপুর পাহাড় লাইনে আগে ৬১ জায়গায় এবার নতুন করে ২০টির বেশি স্থানে ধস নেমেছে। লাগাতার বর্ষণের জেরে লামডিং বদরপুর পাহাড় লাইনে নতুন করে ২০টির বেশি স্থানে ধস। এবার মুপার কাছে বয়লা সেতুর অ্যাপ্রোচের নিচের মাটি ধুয়ে গেছে। প্রচণ্ড বৃষ্টিতে এক ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়েছে লামডিং বদরপুর পাহাড় লাইনের রেলপথে। পাহাড় লাইনের মুপার কাছে বয়না নদীতে জল বেড়ে যাওয়ায় বয়লা সেতুর নিচের অ্যাপ্রোচের বিশাল অংশ ধসে গেছে বলে উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানা গেছে। নাগাড়ে বৃষ্টির দরুন শুক্রবার মুপার কাছে বয়লা সেতুর এই অবস্থা হয়েছে। তাছাড়া বৃষ্টির দরুন পাহাড় লাইনের আরও ২০টির বেশি স্থানে ভূমিস্খলন হয়েছে। গত এক মাস আগে ১৪ই মে পাহাড় লাইনের মোট ৬১ জায়গায়, রিপিট, গত এক মাস আগে ১৪ই মে পাহাড় লাইনের মোট ৬১টি জায়গায় ভূমিস্খলন হয়ে রেলপথ ক্ষতিগ্রস্ত হয়েছিল। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ দিন রাত এক করে আগেকার ৪৬টি জায়গা সাফাই করে তোলার গত ৩ দিনের বৃষ্টি ওইসব জায়গায় নতুন করে আবার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানা গেছে। তবে এবার বৃষ্টিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মুপার এই বয়লা সেতু। তাই সেতু মেরামত করে তুলতে কিছুটা সময়ের প্রয়োজন পড়বে, এমনটাই রেল সূত্রে জানা গেছে। এদিকে ১০ জুলাইয়ের মধ্যে লামডিং বদরপুর পাহাড় লাইনের রেলপথে ট্রেন চলাচল স্বাভাবিক করে তোলার টার্গেট নিয়ে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কাজ করে গেলেও পুনরায় ২০টির বেশি স্থানে ভূমিস্খলন হওয়ার জেরে আরও একবার এই রেলপথে ট্রেন চলাচল অনিশ্চিত হয়ে পড়ছে। কারণ বর্তমান পরিস্থিতিতে ১০ই জুলাইয়ের মধ্যে লামডিং বদরপুর ব্রডগেজ রেলপথ সচল করে তোলা প্রায় অসম্ভব বলে মনে করছেন ধস বিধ্বস্ত এলাকায় কর্মরত রেলকর্মীরা। তাঁদের কথায় কাজ এগিয়ে গেলেও একদিনের বৃষ্টির ফলে কাজ আরও ৩ দিন পিছিয়ে দেয়। তবে গত ৩ দিন থেকে লাগাতার বৃষ্টির জেরে কাজ কম করেও ১৫ দিন পিছিয়ে দিয়েছে বলে জানান রেলকর্মীরা। এদিকে রাজ্যের আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে আরও ২-৩ দিন এভাবে বৃষ্টি অব্যাহত থাকবে। এভাবে বৃষ্টি অব্যাহত থাকলে পাহাড় লাইনে আরও প্রচুর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, বরাক রিজিওনাল নিউজ।